এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। দয়া করে কেউ পার্সোনালি নেবেন না। এই ভিডিওতে কিছু দুঃশব্দ ব্যবহার করা হয়েছে, তাই বাচ্চারা দেখবে না আর বয়স্করা দূরে থাকবে। এই ভিডিওটি দেখার জন্য হেডফোন অবশ্যই, তাই হেডফোনটা নিয়ে এসো। যাও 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 যাও। নিজের গান নিজে মেনে নিলাম মারা। তাহলে ওটা কত বড় বলতো? কি বললি? ছোট বড় টেংরা ব্যাকা যাত্রী, আমি তোদের শুনে নে আসল শাস্ত্রী। আয় বাবা আয় এই মারা খ্যাপা ধরা নাকি রে মারা? এটা তো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে তো হঠাৎ বাবা। এ ওটা আবার মারা কার বাবা? খ্যাপা ছেলে, এটা আবার জানিস না? কি শুনেছি এই বাবার কাছে যেটা চাইবি সেটাই পাবি। এ তাই নাকি রে মারা? কাকা পেছনে মার, আমি বাবার প্রথম কাস্টমার। No, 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 no. বাবা ও বাবা, বাবা মনে হয় কোনো রাশিয়ান ডাকছে আমাকে। কি হলো, এতবার কেন ডাকছে কে জানে। দেখি একটুখানি তাকিয়ে দেখি কি হয়েছে। ও তুই, কি হয়েছে বল তোর। বল সেখানে বাবা। ভাই দেখি ডানারটা দেখি। পড়েছিস রে পুরো, মেরে মেরে হাতের রেখা তুলে দিয়েছিস। দাদা ডানারটা দেখি। বল বাবা, কোথায় বাধা, সামনে না পিছনে? বাবা ব্যথা ফ্যাথা তো কোথাও নাই। তাহলে জ্বর সর্দি ব্যথা যদি থাকতো আমি তো প্যারাসিটামল মেরে দিতাম। কি হয়েছে তোর, একটু আস্তে জোরে বল। বাবা সমস্যাটা অনেক কিছু। যেমন? আমার ডগে এসে আটকে যাচ্ছে, আর বেরোচ্ছে না। বাবা তোকে আমি একটা তাবিজ দিচ্ছি, ঠিক আছে? এই তাবিজটা রাখ, ঠিক আছে? আর ঘরে বিছানা করে বাইরে শুয়ে পড়বি, হ্যাঁ? তোর সব ডগে আটকাবে না, দেখবি। বলো কি, ঘরে বিছানা করে বাইরে শুয়ে পড়তে হবে এই শীতকালে? তবেই তো বেরোবে, আর ব্যাকে যাবে না। জয় বালেশ্বর বাবার জয়, জয় বালেশ্বর বাবার জয়। আসতে বাবা। হাপ্পা চুদার মতন বসে আছিস কেন রে? আর বলিস না, এত পয়সা করিও নেই, মন মেজাজ ভালো নেই। মালটা বলছে ঘুরতে নিয়ে। তোকে মারা কে পছন্দ করলো রে? Naughty America. ওরা মশাও কামড়াচ্ছে মারা। তুই কি মশারির বাইরে হয়েছিলিস নাকি রে? নিজের গান নিজে মেনে নিলাম মারা। তাহলে ওটা কত বড় বলতো? কি বললি? তোমাকে আমরা কিছু বলতে পারি? তাহলে কি হয়েছে বলো? আর বলিস না, মালটা বলছে এটা কিনে দাও ওটা কিনে দাও। আমি শুধু বললাম তোর জন্য কোনদিন দেখবি আমার টলগুলো খুলে বেচে দিতে হবে, ব্যাস ব্যাকআপ। ব্যাকআপ মানে? ব্যাকআপ মানে বুঝলাম না। পা ছেলে, ব্যাকআপ নয়, ওটা ব্রেকআপ। ওর মাল ছেড়ে চলে গেছে। তোর তো মাল ছেড়ে চলে গেছে, মদ খাওয়া। দাদুর বিচি খেয়ে যা নাং মারিগুলো। এসব বাদ দে, 1 জানুয়ারি মাস পড়ে গেল, চ পিকনিক করি। আমার মালটা দিব্যি দিয়েছে, মদ খেতে বারণ করেছে। আমি কিন্তু মদ ফদ খাই না। তাইলে তোকে দুধের ফোঁতল কিনে দেবো, তুই চুষবি।
ওটা ফদল না রে, নিপ্পিলে বলে। ওই যাই হোক হলো। তাহলে চলো, পিকনিক করবে বলছো, পিকনিক স্পট দেখে আসি। চলো তাহলে ঘর থেকে প্যান্ট জামা পরে চলে আসবি সবাই, ঠিক আছে? কোনো ফোনে আসেনি কেউ? আর একজন কয় রে? ব্যাগে কি নিয়েছিস রে? অত দূর যাবো, ওই জন্য ব্যাগে ভাত তরকারি নিয়ে নিয়েছি। আসতে দেরি হয়ে গেলে খ্যাপা ছেলে। কারেন্টে শর্ট খেয়েছে নাকি? এমনি খচে গেছে কি জানি, দেখে তো মনে হচ্ছে ওটাই। এসছিস তোরা? এটা আবার কে রে? কি বলেছে মেনে নিতে হবে। সবই ঠিক আছে, ব্যাগে কি নিয়েছিস রে? খ্যাপা মুখে ভাত তরকারি নিয়ে নিয়েছে। চ ছিঁড়ে ফেলেছি। ও কাকা, কাকা এরা আবার কারা? এরা আবার কি করতে এসছে? এদেরকে দেখে তো মনে হচ্ছে না যে এখানকার। কি হয়েছে? কোন দিকে যাবো? এটা আবার কিরকম আজব প্রশ্ন রে। বোন দিয়ে চলে যা, বোন দিয়ে খ্যাপা দাঁড়া। কাকা, দিস ইজ নট ফর মাইন্ড। মানে কথা হলো, আমরা তো এখানে পিকনিক স্পট দেখতে এসেছি, কোন দিকে যাব? ও সোজা গিয়ে ডান দিকে। কাকা তাহলে বাঁদিকে কি আছে? যা দেখবে, যা বাঁদিকে বাবা লাগাচ্ছে। কি বাবা লাগাচ্ছে? না রে খ্যাপা চোদা গুলো, আমার বাপ মাঠে কাজ করে, চারা গাছ লাগাচ্ছে, দেখবে যা। ভাই দাঁড়া, আমার মুড পেয়ে গেছে, ছোট ভাইকে একটু মোতাই। কিছুক্ষণ পর এ ভাই, ওই দে। এ ভাই, ভাই কি হয়েছে? ওঠ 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 ওঠ। এ ভাই, জল ফল নিয়ে আয় ওর জন্য। জল জল তো আনিনি। এ তোর কাছে জল? Oh, no, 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 no. তোরা শরবত বানিয়ে নিয়ে এসছিস, আমাকে দিলি না, তোরা একা একাই খেয়ে নিলি। তুই আর খাবি? আমি রেডি, আমি রেডি। চ চ, যেখান থেকে চ। খিদে পেয়েছে।